হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এই কদিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর এমন বৃষ্টি হচ্ছে যে চারদিকে জল জমে গেছে। আর সকাল সকাল এই বৃষ্টি দেখতে দেখতে আমরা খাচ্ছিলাম চা, আর তার সাথে ছিল বিস্কিট। আজ যেহেতু কলেজ যাবার ছিল, তাই মা একটু মুড়ি মেখে দিয়েছিল চপ দিয়ে। দেন আমরা টিফিন করে চলে এসেছিলাম কলেজে। নিউট্রিশনের ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আমরা করিডোরে ওয়েট করছিলাম নেক্সট ক্লাসের জন্য। তখন দেখি এনসিসির প্র্যাকটিস চলছে। যেহেতু সেই সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তাই দুপুরে মা খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাজা করেছিল। দেন সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম স্টেশনের দিকে, আর স্টেশনে বসতে না বসতেই দেখি ঝমঝম করে বৃষ্টি স্টার্ট হয়ে গেল। আর বাড়িতে আস্তে আস্তে আমরা প্রায় পুরো ভিজেই গিয়েছিলাম। আর বাড়িতে এসেই দেখি মা বানিয়েছিল পাস্তা। দেন পাস্তা খেয়ে আমরা বসেছিলাম পড়তে, যেহেতু কালকে সকালবেলাই আমাদের পড়া আছে। আমরা ডিনারে খেয়েছিলাম লুচি তরকারি, আর তার সাথে ছিল স্যালাড। সো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।